ওয়াও, সিলভার প্লে বাটন। ইউটিউব থেকে আমাকে এই বক্সটি পাঠিয়েছে। এই বক্সের ভিতরে রয়েছে সিলভার প্লে বাটন। আসলে বিশেষ একটা অনুভূতি। এটা যখন হাতে পেয়েছি, আমার যে পরিশ্রম, মনে হয়েছে যে পরিশ্রমটা সার্থক। তাই আপনাদের সাথে একটু শেয়ার করব যে কেন আমাকে ইউটিউব এই সিলভার প্লে বাটন দিয়েছে, এই সিলভার প্লে বাটনের ভিতরে কি কি রয়েছে, এই সিলভার প্লে বাটনের দাম কত, কিভাবে এই সিলভার বাটন পাঠানো হয়েছে এবং এই সিলভার বাটনের ভিতরে কি কি আছে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই সিলভার বাটনের পাওয়ার জন্য আপনাদের বড় একটা অংশ ভূমিকা রয়েছে, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করতেন তাহলে আমি এই সিলভার বাটনটি পেতাম না। 1 লক্ষ সাবস্ক্রাইব হলেই কেবল এই সিলভার বাটনটি পাওয়া যায়। এটা একটি বাক্স, বাক্সর ভিতরেই হচ্ছে সিলভার বাটনটা, সেটা আপনাদের খুলে দেখাবো। তো তার আগে একটু বলে নেই যে এই সিলভার বাটনটি শুধু পাওয়া যায় 1 লক্ষ সাবস্ক্রাইব হলেই। আমার এখন বর্তমান চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা 1,47,000। তো 1 লক্ষ সাবস্ক্রাইব হলেই এই সিলভার বাটন পাওয়া যায়। যখন 1 লক্ষ সাবস্ক্রাইব হয় তখন অ্যাপ্লিকেশন করতে হয় যে আমাদের চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইব হয়েছে, এর জন্য আমি সিলভার বাটন চাচ্ছি। তখন তারা এটা পাঠিয়ে দেয় কুরিয়ারের মাধ্যমে। ইন্টারন্যাশনাল ইউটিউব আমেরিকা থেকে ওরা কুরিয়ার না, ওরা ডাকের মাধ্যমে পাঠিয়ে দেয়, সরকার গভর্নমেন্ট যে সিস্টেমটা ওইটাই। কিন্তু আমার ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়েছে। বাংলাদেশে আসার পরে বাংলাদেশে যারা ডাক বিভাগ তারা সরাসরি কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছে। এটা আনার জন্য আমার কোনো কস্ট বা কোনো টাকা প্রয়োজন হয়নি, ওরাই সব টাকা দিয়েছে এবং সিলভার বাটনটি সুরক্ষিতভাবে আমার হাতে এসে পৌঁছেছে। এখন আমি এটি খুলে দেখাবো যে এটি দেখতে কেমন, এর ভিতরে কি কি আছে। প্রথমে এটা হচ্ছে সম্পূর্ণ প্যাকিং করা থাকে, ওয়াটারপ্রুফ, যাতে এর ভিতরে পানি না ঢুকতে পারে সেরকম কভারিং ছিল, কিন্তু সেটা আমি খুলে ফেলেছি। তারপর এখান থেকে কাটতে হয়, কেটে খুলতে হয়। খুলে দেখাচ্ছি। এই হচ্ছে বক্সের ভিতর অংশ। এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার চ্যানেলের যে 1 লক্ষ সাবস্ক্রাইব হয়েছে তার একটি অ্যাপ্লিকেশন। ইউটিউবের সিইও একটি সিগনেচার দিয়ে আমাকে একটি দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে আমার ইউটিউব চ্যানেলের 1 লক্ষ সাবস্ক্রাইব হয়েছে। এই 1 লক্ষ সাবস্ক্রাইবের ভিতরে আপনারা রয়েছেন, আপনাদের জন্যই আমি এইটা পেয়েছি, এই সম্মানটা পেয়েছি। এটা হচ্ছে একটা সার্টিফিকেট। তারপরে একটি কার্ড, আমাকে রিকগনাইজ করার জন্য একটি কার্ড। তারপর আরও একটি কার্ড দিয়েছে ওরা, যাই হোক। তারপরে দিয়েছে এটা ক্লিন করার জন্য, পরিষ্কার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি সিলভার প্লে বাটন, কত সুন্দর একটি সিলভার প্লে বাটন। এই সিলভার প্লে বাটনটি পরিষ্কার রাখার জন্য, যাতে পরিষ্কার করা যায় তার জন্য এটি দিয়েছে। তারপরে হচ্ছে সেই কাঙ্ক্ষিত সিলভার প্লে বাটন। এই সিলভার প্লে বাটন, এই হচ্ছে বক্স, বক্সটি রেখে দিচ্ছি। এই হচ্ছে সিলভার প্লে বাটন। এই সিলভার প্লে বাটনে এখানে দেখা যাচ্ছে ইউটিউব মেডিকেল সায়েন্স লেসন। আমার চ্যানেলের নাম আমি আপনাদের দেখাই। আমার চ্যানেলের নাম মেডিকেল সায়েন্স লেসন। মেডিকেল সায়েন্স লেসন থেকে লেসনের জন্য এই ইউটিউব কোম্পানি আমাকে এটা পাঠিয়েছে। এটা কভার থেকে খুলে নেই। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে একটি পুরস্কার আমার জন্য, সম্মান একটি। এর পিছন সাইডটা দেখাই। এই পিছন সাইডটা হচ্ছে সিম্পল, এখানে দেয়ালে টানিয়ে রাখার জন্য 2টি ছিদ্র, আর এই হচ্ছে সিলভার প্লে বাটন। আসলে এই সিলভার প্লে বাটন এখন বলতে পারেন এর দাম কত, এটা কি বিক্রি করা যাবে কিনা। আসলে আপনি যখন কোনো একটি পুরস্কার পান,
সেটা তো বিক্রি করার কোনো প্রয়োজন নেই, আর বিক্রি করলেও বা কতই বা দাম হবে। এগুলো দাম দিয়ে নির্ভর করা যায় না, এটা একটি সম্মান। আমি একটি সম্মান পেয়েছি, 1 লক্ষ সাবস্ক্রাইব হয়েছে তার জন্য। আর যখন 10 লক্ষ হবে তখন সিলভারের পরিবর্তে তারা দিবে গোল্ডেন প্লে বাটন। তারপর 10 মিলিয়ন যখন হবে তখন ডায়মন্ডের প্লে বাটন দিবে। তারপরে অনেক বিভিন্ন সিস্টেম আছে, এটা দিবে। এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। এর অংশীদার কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব না করতেন তাহলে আমি পেতাম না। আর এই সিলভার বাটনের অংশ কিন্তু আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আরেকটি চ্যানেল আমি খুলেছি, ডাক্তার শামীম হোসেন। সেখানে শুধুমাত্র টিপসমূলক ভিডিওগুলো দিব, আর মেডিকেল সায়েন্স লেসনের শিক্ষামূলক এবং টিপসমূলক দুইটাই দিয়ে থাকি। আর শুধু ডাক্তার শামীম হোসেনের যেটা চ্যানেলটি খুলেছি সেটা শুধুমাত্র টিপস, আপনার পরিবারের কমন যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে ভিডিও তৈরি করব, সেটাই আপলোড করব। ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্কটি দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ মেডিকেল সায়েন্স লেসন চ্যানেলের সঙ্গে থাকার। আরেকটু কথা বলে রাখি যে আমাদের কিন্তু স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়াটা খুব জরুরি। শুধুমাত্র আপনার ডায়াবেটিস হয়েছে বা ব্লাড প্রেশার হয়েছে বা যৌন সমস্যা হয়েছে শুধুমাত্র সেই ভিডিওটি শুধু দেখবেন আর অন্য ভিডিও দেখবেন না, আসলে এরকম কিন্তু নয়। আমরা যেরকম প্রতিদিন গোসল করি, খাই, জামা কাপড় পরি, বাজার করি, পড়াশোনা করি, একটা নিয়ম রয়েছে, ঠিক আমাদের দৈহিকও একটা নিয়ম রয়েছে। সকল অর্গানের সুস্থ রাখার জন্য তার যাবতীয় একটি বিষয় রয়েছে, কোন অঙ্গ কিভাবে সুস্থ থাকে, কোন অঙ্গ কিভাবে যত্ন নিতে হয়, তার জন্য সকল ভিডিওগুলো দেখবেন। শুধুমাত্র আপনার যে সমস্যাটা সেই সমস্যার ভিডিওটি দেখবেন, অন্য ভিডিও দেখবেন না, আসলে সেটা কিন্তু একদমই ঠিক নয়। সকল ভিডিওটি দেখবেন। আপনারা দেখেন প্রতিদিন মজা করেন, ফান করার জন্য অনেক সময় কাটান, বিভিন্ন ধরনের বিনোদনমূলক ভিডিও দেখেন, কিন্তু যখন হেলথ বিষয়ক কোনো ভিডিও আপনাদের সামনে পড়ে আপনারা স্কিপ করে চলে যান। আসলে স্কিপ করে চলে যাবেন না, 2 মিনিট 5 মিনিট একটু ধৈর্য ধরে শোনার চেষ্টা করবেন আসলে কি বলা হয়েছে। কারণ আপনার আজকে হয়তো লিভার ভালো আছে, আগামী দিন তো লিভার নাও ভালো থাকতে পারে। আজকে আপনার কিডনি ভালো আছে, আগামী দিন নাও ভালো থাকতে পারে। তো আগে যদি আপনি এই ভিডিওগুলো দেখেন তাহলে আপনি সেই অর্গানগুলোকে রক্ষা করতে পারেন। অর্থাৎ আমি যে ভিডিওগুলো তৈরি করি মূলত প্রিভেনশন হিসাবে কাজ করে। ধন্যবাদ আপনাদের, আরেকবার ধন্যবাদ এই এত সুন্দর গিফটটি আমাকে দেওয়ার জন্য। আপনারাই দিয়েছেন আমাকে এই এত সুন্দর গিফটটি, ধন্যবাদ।